বন্ধুরা, লেটস স্টার্ট ফ্রাইডেস কুকিং। প্রথমে দিয়ে দিব তেল। কি রান্না করছি এটা এখন বলবো না, দেখতে দেখতে। এখন দিয়ে দিব ঘি তেলের মধ্যে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দিব গরম মশলা। এখন এগুলোকে একটু ভেজে দেব। ওকে, বলে দিই পোলাও রান্না করছি, ফ্রাইড রাইস কুকিং। তেল ভাজাটা হয়ে গেছে, এখন দিয়ে দিব বাটা মশলা। এখানে হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং আদা বাটা। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। ওকে, কিছুক্ষণ ভেজে নিলাম, মানে মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি পোলার চাউল দিয়ে দেবো। ওকে, দিয়ে দিচ্ছি পোলার চাউল। এখন এটাকে মিশিয়ে নেব। এটা কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে কিছু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। যখন দেখবেন ভাজতে ভাজতে নিচে লেগে যাবে, তখন দিয়ে দেবেন গরম পানি। হ্যাঁ, এখন লেগে আসতেছে। এখন পানিটা দিয়ে দেওয়া যায়। দেখুন লেগে আসতেছে নিচে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। চালটা ডুবে থাকবে পানির নিচে এই পরিমাণ। এখন এড করে দেবো 4-5টা কাঁচামরিচ। তারপর এটা ঢেকে রান্না হতে দেবো কিছুক্ষণ। আচ্ছা, আমি এখন দেখে নিচ্ছি। এখন আমি হাফ কাপের মতো লিকুইড মিল্ক অ্যাড করে দিলাম। আর দিয়ে দিব চিনি, একটু চিনি। এখন এটা হতে থাকবে। আর এদিকে মাংসটা একটু দেখে নিই। গরুর মাংস। এখানে আছে চিকেন রোস্ট। এটা ফ্রিজে ছিল, এটা ঠান্ডা গলে গেলে তারপর গরম করে নেব। এখন আমি দেখে নেব পোলার কন্ডিশনটা কি। হয়নি, আর একটু হবে। এখন এটা হাতে সিদ্ধ হয়ে যাবে। কমপ্লিট। এরকম ঝরঝরে হবে। এটাও কমপ্লিট। তেলগুলো উপরে ভেসে উঠেছে। এখন ঝালের পাশাপাশি একটা মিষ্টি জাতীয় কিছু বানানো উচিত। তার জন্য দুধটাকে গলতে দিয়েছি। তারপর ফিরনি বা পায়েস জাতীয় কিছু একটা বানাবো। দুধটা গলে গেছে, আমি ঢেলে নিচ্ছি। ফিরনি রান্না করা একদম সহজ। দুধটা গরম হলে ফিরনি প্যাকেটটা দিয়ে দিবেন গলা করতে। এটা চুলাতে বসালেই গলে যাবে। ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি আর রান্না দেখাতে চাচ্ছি না। থ্যাংকস ফর ওয়াচিং। ধোয়া বের হচ্ছে, যে জিনিসটা অবশ্যই লাগবে।